হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? রঙিন খাবার চ্যানেলে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো দুধ চিতই পিঠা। চালের গুঁড়ো ছাড়া আপনারা কিভাবে দুধ চিতই পিঠা বানাবেন সেটাই আজকে আপনাদের দেখাবো। তো চলুন শুরু করা যাক। চিতই পিঠা বানানোর জন্য আমি যেহেতু এখানে চালের গুঁড়ো ইউজ করব না, আমি এখানে ইউজ করব সুজি। তো প্রথমে সুজিটা নিয়ে নেব। আমি এখানে নিয়ে নিচ্ছি বড় কাপের 1 কাপ পরিমাণ সুজি, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেব জল। আমি নর্মাল ওয়াটারই নিচ্ছি এখানে। জলটা আমি 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্সড করে নেব। দেখুন খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এটা পাতলা হলেও ভয়ের কোনো কারণ নেই, কারণ এটা সুজিটা ফুলবে এখানে। এবার এটা চাপা দিয়ে রেখে দেব 1 ঘন্টা। তারপর ফিরছি। সুজিটা ভিজুক, আমি এই ফাঁকে দুধটা জাল করে নেব। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো দুধ। তিন চারটা এলাচ গুঁড়ো করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এতে করে পিঠাটার ফ্লেভারটা খুব ভালো আসবে। এবার দুধটাকে ফুটিয়ে ঘন করে নেব। দেখুন দুধটাকে জাল দিয়ে ঘন করে নিয়েছি। এবার দুধটাকে নামিয়ে নেব। এবার গুড়টা জাল করে নেব, গুড়টাকে গলিয়ে নেব। এখানে নিয়ে নিচ্ছি আমি খেজুর গুড়। আপনারা চেষ্টা করবেন খেজুর গুড় নিতে, আমি যেরকম নিয়েছি, তাহলে পিঠার টেস্টটা খুব ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। গুড়টাকে গলিয়ে নেব। দেখুন গুড়টা অনেকটা ঘন হয়ে এসছে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে এটা 2 থেকে 3 মিনিট ঠান্ডা করে নেব। তারপর দুধের সাথে মিশিয়ে দেব। এবার দুধের সাথে গুড়টা মিশিয়ে দেব। দুধটা যেহেতু আমার ফোটানো ছিল, সেই জন্য আমি গুড়টা দিয়ে আর ফোটাচ্ছি না। মিক্সড করে এটা নামিয়ে নেব। মিক্সড করে নিয়েছি। দুধটা আমার রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। 1 ঘন্টা পর ফিরে এলাম। দেখুন সুজিটা কত ফুলে উঠেছে। আপনারা যত বেশি সময় রাখবেন তত পিঠেটা খুব ভালো হবে। এতে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন বেকিং সোডা, আর 1 টিস্পুন দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ জল। এবার এটা খুব ভালোভাবে মিক্সড করে নেব। সুজিটা ভেজার পর তারপর বেকিং পাউডার বেকিং সোডা দেবেন, আগে থেকে দিয়ে রাখবেন না। দেখুন খুব ভালোভাবে ফেটে নিয়েছি। ব্যাটারটা এইরকম রাখবেন, বেশি পাতলাও করবেন না, বেশি মোটাও করবেন না। এবার পিঠাগুলো বানিয়ে নেব। প্যানটা গরম হয়ে গেছে, এবার পিঠাগুলো দিয়ে দিচ্ছি। একটা পিঠা একবার বানিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে পিঠাগুলো বানিয়ে নিতে হবে, আর পিঠার সাইজটা আপনারা নিজেদের মতো বড় ছোট করে নিতে পারেন। দেখুন পিঠার উপরটা এইভাবে শুকিয়ে আসবে, তখন ভাববেন যে পিঠাটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত পিঠাটা কত সুন্দর হয়েছে।
প্রত্যেকবার পিঠাটা বানানোর আগে ভেজা কাপড় দিয়ে এটা মুছে নিতে হবে এই জায়গাটা। এখানে কোনো আমি তেল ইউজ করব না। আরও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল চিতই পিঠা। এবার দুধে ডুবিয়ে নেওয়ার পালা। দেখুন কত সুন্দর হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত। দেখুন কত সুন্দর হয়েছে, পেছনটা দেখুন। এবার এগুলো দুধে ডুবিয়ে নেব। আপনারা চাইলে এগুলো এমনি খেজুর গুড় দিয়েও খেতে পারেন। দেখুন প্রথমের পিঠাগুলো বড় ছিদ্রযুক্ত হয়েছে, আর শেষের পিঠাগুলো ছোট ছোট ছিদ্রযুক্ত হয়েছে। আমি ব্যাটারটা একটু পাতলা করে দিয়েছিলাম, সেই জন্য ছোট ছোট ছিদ্রযুক্ত হয়েছে। ফুটিয়ে রাখা দুধটা ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম করে নেব। দুধটা গরম করে নিয়েছি। এবার একে একে পিঠাগুলো এর মধ্যে ডুবিয়ে দেব। আপনারা চাইলে এতে নারকেল কোড়া দিতে পারেন। সব পিঠাগুলো এতে দিয়ে দিয়েছি। এবার 5 মিনিট অপেক্ষা করে এটা সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, খুব সহজেই তৈরি হয়ে গেল দুধ চিতই পিঠা। আপনারা চালের গুঁড়া ছাড়াই এটা বানিয়ে নিতে পারবেন। দেখতেই পেলেন আপনারা এটা বানানো কত সোজা। আর শীতের সন্ধ্যেতে এইভাবে খেজুর গুড়ের দুধ চিতই পিঠা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, খেতে অসাধারণ হয়। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমি যখন নতুন কোনো ভিডিও দেবো নোটিফিকেশন আপনাদেরকে ঝটপট পৌঁছে যাবে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।